Dear students, today I discuss about tibia. Amra goto din tomader ar thayer bones poriyechhilam. Thayer bones hocche femur. Tike kibhabe leger bones amra duto peye thake. Ekta hocche tibia, another one is the fibula. So this one is the tibia and this is the fibula. Fibula lies laterally and tibia lies medially. Ajke amra ei medial leg bones of medial side, which is known as tibia, eta niye alap korbo. This one is the second largest bone in the body. Ekdom sobcheite largest bone chilo bodir femur. Second largest bone hocche tibia, and it is situated on the medial aspects of the leg. It is called preaxial bone, homologous to the radius of the upper limb bear radius is shate homologous. It transmits weight of the body from femur to the foot. Femur theke body weight hip bone theke femur e ashe, femur theke body weight tibia r madhyome foot e jay. What are the parts of this bone? This bone is the tibia. Eta je kono long bone er amra kibhabe part kori, upper end, shaft and lower end. Ei bone tar ekta exception hocche, sada eta dekha jay lower end er chete upper end onek beshi expanded. Upper end is expanded. Upper end er moddhe amra du dike dutu projection er moto pai, shetake bola hoy medial side medial condyle and lateral side lateral condyle. And anteriorly at a projection of bones ba prominence pao jay, shetake bola hoche tibial tuberosity. Tahole upper end description jokhon korbo shekhane amra pabo medial condyle, lateral condyle and tibial tuberosity. Next shaft er moddhe amra tinta border pai, anterior border, medial border and lateral ba interosseous border. Anterior and medial border er majhkane amra pai medial surface, anterior, lateral by interosseous border er majhkane amra pai lateral surface, and medial and lateral by interosseous border er majhkane amra pai posterior surface. Shaft e amra tinte border tinte surface peye thaki. Lower end e erokom description korar jonno amra kichu surface er description er shomoy bhag korbo, anterior surface, medial surface, posterior surface and lateral portion theke ekta prominent projection downwards extend kore, jetake amra boli medial malleolus. Ei hocche grossly tibiar parts, features of the tibia. Anatomical position kibhabe amra dhorbo, prothomei bolbo upper end lower end chenar upay hocche upper end is expanded and lower end is narrow than the upper end. Anterior posterior chenar upay hocche tibial tuberosity directed anteriorly. Medial lateral chenar upay hocche medial malleolus project downwards and medially, downwards lies medially. Tahole amra anatomical points jokhon bolbo upper end is expanded, bears condyle faces upwards, tibial tuberosity faces forwards, medial malleolus presents at the lower end and lies medially. It is the anterior view te amra erokom dekhte pacchi, posterior view te amra erokom dekhte pai. Next is upper end. Upper end e prothomei amra bolechi dutu condyle thake, medial condyle, lateral condyle, tibial tuberosity. Ei dutu condyle er majhkane upper surface e je area thake shetake bola hoy intercondylar area. This is the intercondylar area. এটা পোস্টেরিয়র ভিউর ছবি কারণ এখানে আমরা সোলিয়াল লাইন দেখতে পাচ্ছি, এটা অ্যান্টেরিয়র ভিউর ছবি কারণ এখানে আমরা টিবিয়াল টিউবারোসিটি দেখতে পাচ্ছি। সো এই মিডিয়াল কন্ডাইল থেকে যে প্রমিনেন্স বের হয় সেটাকে বলা হয় মিডিয়াল ইপিকন্ডাইল, ল্যাটারাল কন্ডাইল থেকে মিডিয়ালি যে প্রমিনেন্ট এরিয়া পাওয়া যায় সেটাকে বলা হয় ল্যাটারাল ইপিকন্ডাইল। এই মিডিয়াল আর ল্যাটারাল ইপিকন্ডাইল এর মাঝখানে পুরা মিডিয়াল কন্ডাইলের আর্টিকুলার সার্ফেস, ল্যাটারাল কন্ডাইলের আর্টিকুলার সার্ফেসের মাঝখানে যে এরিয়া থাকে সেই এরিয়াটাকে বলা হয় ইন্টার কন্ডাইলার এরিয়া। দিস এরিয়া লাইজ অন দ্য সুপিরিয়র অ্যাসপেক্টস অফ দ্য আপার এন্ড অফ টিবিয়া।
In details, আমরা এখন পড়বো medial epicondyle. Medial epicondyle is larger than the lateral. This one is the lateral. Lateral এর চেয়ে medial epicondyle হচ্ছে larger and presents four surface. Medial epicondyle এর আমরা চারটা surface পেয়ে থাকি. It is the anterior surface of medial epicondyle. It is the lateral surface. This one is the superior surface and this one is the posterior surface. তাহলে চারদিকে আমরা চারটা surface পেয়ে থাকি. প্রথমে আমরা আলাপ করব সুপিরিয়র সারফেস নিয়ে. দিস ইজ দ্য সুপিরিয়র সারফেস. এটা একটা স্মুথ অভাল আর্টিকুলার সারফেস. এখানে ফিমারের কন্ডাইলের সাথে মিডিয়াল কন্ডাইলের সাথে আর্টিকুলেশন হয়, যার কারণে স্মুথ অভাল আর্টিকুলার সারফেস থাকে. আর্টিকুলার এরিয়া কভার্ড বাই দ্য আর্টিকুলার কার্টিলেজ অ্যান্ড নি জয়েন্ট. আমরা যখন পড়ব সেখানে দেখব নি জয়েন্টের জয়েন্ট কেভিটি দুইটা, বোনস দুইটা, এর জন্য এটাকে কমপ্লেক্স কম্পাউন্ড ভ্যারাইটি অ্যান্ড কন্ডাইলার ভ্যারাইটি অফ সাইনোভ্যাল জয়েন্ট বলা হয়ে থাকে. এই জয়েন্ট কেভিটি সেপারেট করার জন্য এখানে থাকে মেনিসকাস, মিডিয়াল মেনিসকাস. এই পেরিফেরাল পার্টে দিস সেন্ট্রাল এরিয়া আর্টিকুলেটস উইথ দ্য ফিমারাল কন্ডাইল. এইখান কাভার থাকে আর্টিকুলার কার্টিলেজ দিয়ে. আর ল্যাটারাল পোর্শন লাগানো থাকে মিডিয়াল মেনিসকাস. মিডিয়াল মেনিসকাস, মিডিয়াল মেনিসকাসটা কিছুই না, ইট ইজ এ ফাইব্রো কার্টিলেজিনাস স্ট্রাকচার হুইচ ইজ ফর্মড বাই দ্য ফাইব্রো কার্টিলেজ অ্যান্ড ডিভাইডস দ্য জয়েন্ট কেভিটি ইন্টু টু কম্পার্টমেন্ট. এই পেরিফেরাল পার্ট অফ দ্য মিডিয়াল কন্ডাইলে লাগানো থাকে হচ্ছে মিডিয়াল মেনিসকাস. আর সেন্ট্রাল এরিয়াটা ডিপ্রেসড থাকে, যেটা আর্টিকুলেট করে ফিমারেল কন্ডাইলের সাথে. অ্যান্ড দিস এরিয়া ইজ কাভার্ড বাই দ্য হায়ালিন কার্টিলেজ. নেক্সট আসি আমরা পোস্টেরিয়র সারফেস. দিস ইজ দ্য পোস্টেরিয়র সারফেস অফ মিডিয়াল কন্ডাইল. পোস্টেরিয়র সারফেস একটা ডিপ গ্রুভের মতো আমরা পাই. এই গ্রুভের মধ্যে সেমি মেমব্রেনাসাস মাসেলের ইনসার্শন থাকে. দিস ইজ দ্যাট গ্রুভ অন দ্য পোস্টেরিয়র সারফেস হোয়ার টেন্ডন অফ সেমি মেমব্রেনাসাস মাসেল ইনসার্টেড পোস্টেরিয়রলি. এন্টেরিয়র পোর্শনে এন্টেরিয়রলি মিডিয়ালি তেমন কিছু নাই, কিছু স্মল ভাস্কুলার ফোরামিনা পাওয়া যায়। মিডিয়াল সার্ফেসেও একই রকম, এখানেও কিছু স্মল ভাস্কুলার ফোরামিনা পাওয়া যায়। তাছাড়া এখানে অ্যাটাচমেন্ট হয় মিডিয়াল প্যাটেলার রেটিনিকুলাম, অত ইম্পর্টেন্ট কিছু না। তাহলে মিডিয়াল কন্ডাইলে আমাদের মেইন ইম্পর্টেন্ট হচ্ছে সুপিরিয়র সার্ফেস, সেন্ট্রাল পার্ট আর্টিকুলেটস উইথ দ্য ফিমোরাল কন্ডাইল, লেট পেরিফেরাল পোর্শন অ্যাটাচড উইথ দ্য মিডিয়াল মেনিসকাস হুইচ ইজ এ ফাইব্রোকার্টিলেজিনাস স্ট্রাকচার ডিভাইডস দ্য নি জয়েন্ট ইন্টু টু কম্পার্টমেন্টস অ্যান্ড সেন্ট্রাল পার্ট ইজ কভার্ড বাই দ্য আর্টিকুলার কার্টিলেজ হুইচ ইজ হায়ালিন কার্টিলেজ। দেন পোস্টেরিয়রলি দেয়ার ইজ এ ডিপ গ্রুভ হোয়ার ট্যান্ডন অফ সেমি মেমব্রেনাসাস মাসেল ইনসার্টেড। এই দুইটাই হচ্ছে আমাদের মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট অফ দ্য মিডিয়াল কন্ডাইল। আসবো ল্যাটারেল কন্ডাইল। আমরা ল্যাটারেল কন্ডাইলেও একই রকম চারটা সারফেস পাবো, সুপিরিয়র সারফেস, এন্টেরিয়রলি এন্টেরিয়র সারফেস, পোস্টেরিয়রলি পোস্টেরিয়র সারফেস, ল্যাটারেলি ল্যাটারাল সারফেস, এই চারটা সারফেস পাবো। আমরা দেখতেই দেখতে পাচ্ছি মিডিয়ালের যেতে ল্যাটারেলের সুপিরিয়র সারফেসটা অনেক বেশি ছোট। মিডিয়ালটা ছিল কনকেভ আর ল্যাটারেলটা দেখো প্রায় নিয়ারলি সার্কুলার, নিয়ার অ্যাবাউট সার্কুলার। এই সুপিরিয়র সারফেস অফ দ্য ল্যাটারাল এপিকন্ডাইল যদি আমরা ডিসক্রাইব করি একই রকম, সেন্ট্রাল পার্ট ডিপ্রেসড থাকে অলমোস্ট সার্কুলার হুইচ আর্টিকুলেটস উইথ দ্য ল্যাটারাল কন্ডাইল অফ দ্য ফিমার অ্যান্ড দিস পোর্শন ইজ কভার্ড বাই দ্য আর্টিকুলার কার্টিলেজ দ্যাট মিনস হায়ালিন কার্টিলেজ অ্যান্ড পেরিফেরাল মার্জিন অ্যাটাচড, পেরিফেরাল পার্ট অফ দ্য সুপিরিয়র সারফেস অ্যাটাচড উইথ দ্য ল্যাটারাল মিনিসকাস। ইট ইজ অলসো ফাইব্রোকার্টিলেজিনাস স্ট্রাকচার হুইচ অলসো ডিভাইডস দ্য জয়েন্ট কেভিটি ইন্টু টু কম্পার্টমেন্টস। তাহলে ল্যাটারালি আমরা পেলাম ল্যাটারাল মেনিসকাস অ্যাটাচমেন্ট, এটা হচ্ছে ফাইব্রোকার্টিলেজ। স্লাইটলি কনকেভ ইন দ্য সেন্টার, ফ্ল্যাট অ্যান্ড অ্যাট দ্য পেরিফেরি, পেরিফেরাল পার্ট কভার বাই দ্য ল্যাটারাল মেনিসকাস, বলা হয়ে গেছে আমাদের সুপিরিয়র সার্ফেস। নেক্সট আসে আমরা পোস্টেরিয়র সার্ফেস। এই ল্যাটারাল কন্ডাইলের পোস্টেরিয়র সার্ফেস একটা সার্কুলার স্মুথ ফেসেট পাওয়া যায়, যেটা ফিবুলার হেডের সাথে অ্যাটাচমেন্ট করে, হেড অফ দ্য ফিবুলার সাথে অ্যাটাচমেন্ট করে, সুপিরিয়র টিবিও ফিবুলার জয়েন্ট ফর্মেশন করে। এই আর্টিকুলার সারফেস থেকে এই আর্টিকুলার সারফেস আলাদা, নি জয়েন্টের আর্টিকুলার সারফেস বা ফিমারের সাথে যে আর্টিকুলার সারফেস থাকে ইট লাইজ অন দ্য সুপিরিয়র সারফেস অফ ল্যাটারাল কন্ডাইল অ্যান্ড ফিবুলার সাথে যে আর্টিকুলার ফেসেট থাকে ইট প্রেজেন্টস অন দ্য পোস্টেরিয়র সারফেস অফ দ্য ল্যাটারাল কন্ডাইল। ইনফেরিয়র ল্যাটারাল পোর্শন অফ পোস্টেরিয়র সারফেসে আমরা পেয়ে থাকি ল্যাটারাল কন্ডাইলের। এখানে হেড অফ ফিবুলার সাথে অ্যাটাচমেন্ট জয়েন্ট করে, জয়েন্ট করে ফর্মেশন করে সুপিরিয়র টিবিও ফিবুলার জয়েন্ট।
There is a shallow groove present between the articular facet and margin of the superior surface. এই articular facet আর এই superior surface এর মাঝে এখানে একটা groove পাই আমরা. It is লস টেন্ডন অফ পপলিটিয়াস. এখানে পপলিটিয়াস মাসেলের টেন্ডন থাকে. আমরা যখন নি জয়েন্ট পড়ব, নি জয়েন্টের ইন্ট্রা আর্টিকুলার স্ট্রাকচার, জয়েন্ট ক্যাভিটির মধ্যে কী কী স্ট্রাকচার থাকে তার মধ্যে একটা টেন্ডন থাকে, এটা হচ্ছে পপলিটিয়াস মাসেলের টেন্ডন. এই টেন্ডনটা এখানে থাকে, এই সুপিরিয়র সার্ফেস আর ফিবুলার ফেসেটের মাঝখানে গ্রুভের মধ্যে থাকে টেন্ডন অফ পপলিটিয়াস মাসেল. নেক্সট আসি আমরা ল্যাটারাল কন্ডাইলের anterior surface and lateral surface. It is flat anterior surface amra ei je ekhane ekta flat triangular facet er moto pabo. It is attached with the iliotibial tract. Iliotibial tract is modification of deep fossa with inserted here. Ekhane lower attachment of the iliotibial tract thake. এই ইলিওটিবিয়াল ট্র্যাক্ট দেওয়া জায়গাটায় লাগে, এই জায়গাটাকে বলা হয় গার্ডিস টিউবারকেল. এই সামনে খুব সুন্দর ফেসেট দেখা যায় ইলিওটিবিয়াল ট্র্যাক্ট. Anterior and lateral surface give attachment. Anterior lateral surface আমরা attachment পাই কি lateral patellar retinacula. এখানে দেখো ছবিতে দেখা যাচ্ছে পুরো knee joint টা, knee joint lower end of femur, upper end of tibia and patella, এই তিনটা মিলে. This is the anterior aspect. Anterior aspect এ দেখো this is tibial tuberosity, এটা medial condyle, lateral condyle. পোস্টেরিয়ালি এটা হচ্ছে ল্যাটারাল কন্ডাইল, এটা হচ্ছে মিডিয়াল কন্ডাইল. এটা ছিল ফিবুলার ফ্যাসেট যার সাথে ফিবুলা টিবিয়ার সাথে আর্টিকুলেট করলো. নেক্সট আমরা পড়বো ইন্টার কন্ডাইলার এরিয়া. সুপিরিয়র সারফেস থেকে যদি আমরা টিবিয়ার আপার এন্ডটাকে দেখি তাহলে দেখবো এক সাইডে আছে মিডিয়াল, মিডিয়াল দিকে মিডিয়াল কন্ডাইল, ল্যাটারাল দিকে ল্যাটারাল কন্ডাইল. মিডিয়াল কন্ডাইলের ল্যাটারাল পার্টে একটু প্রমিনেন্ট আপওয়ার্ডস প্রজেকশন থাকে, সেটাকে আমরা বলি মিডিয়াল ইপিকন্ডাইল. সেমে কীভাবে ল্যাটারাল কন্ডাইলের মিডিয়াল সাইডে একটু আপওয়ার্ড প্রজেকশন থাকে সেটাকে বলা হয় ল্যাটারাল ইপিকন্ডাইল. এই মিডিয়াল ল্যাটারাল ইপিকন্ডাইল তার মাঝখানের কিছু এরিয়া এবং অ্যান্টেরিয়র অ্যান্ড পোস্টেরিয়র পার্টে কিছু এরিয়া, এই জায়গাটা পুরো জায়গাটাকে বলা হচ্ছে ইন্টার কন্ডাইলার এরিয়া. ইন্টার কন্ডাইলার এরিয়া এই এরিয়াটা তার রাফ থাকে, এখানে কিছু অ্যাটাচমেন্ট থাকে, অ্যাটাচমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট. ইট ইজ এ রাফ এরিয়া লাইজ অন দ্য সুপিরিয়র সার্ফেস অফ আপার এন্ড অফ দ্য টিবিয়া বিটুইন দ্য আর্টিকুলার সার্ফেসেস অফ দ্য টু কন্ডাইলস. মিডিল অফ ইন্টারকন্ডাইলার এরিয়া যেহেতু মাঝখানে আর্টিকুলার সার্ফেসগুলো বেশি এক্সপান্ডেড থাকে যার কারণে মাঝখানের ইন্টারকন্ডাইলার এরিয়ার জায়গাটা খুবই ন্যারো থাকে, অ্যান্ড হিয়ার মার্ক বাই ইমিনেন্স নোন এজ ইন্টারকন্ডাইলার ইমিনেন্স. অ্যান্টেরিয়র পার্টকে বলা হয় অ্যান্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়া, পোস্টেরিয়র পার্টকে বলা হয় পোস্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়া. অ্যান্টেরিয়র পার্টটা আমরা চিনলাম এই ভিউতে টিবিয়াল টিউবারোসিটি দিয়ে. আমরা জানি টিবিয়াল টিউবারোসিটি লাইজ অ্যান্টেরিয়রলি. মিডিয়াল অ্যান্ড ল্যাটারাল পার্ট অফ দ্য ইমিনেন্স মোর প্রমিনেন্ট ফর্ম মিডিয়াল অ্যান্ড ল্যাটারাল ইন্টারকন্ডাইলার টিউবারকেল বা ইপিকন্ডাইল. এই অ্যাটাচমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট, এই ইন্টারকন্ডাইলার এরিয়ার অ্যাটাচমেন্ট. এটাকে আমরা ইন্টারকন্ডাইলার ইমিনেন্স দিয়ে দুইটা পোর্শনে ভাগ করলাম, দিস ইজ দ্য অ্যান্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়া অ্যান্ড দিস ইজ দ্য পোস্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়া. আমরা জানি এই মিডিয়াল কন্ডাইলে লাগানো থাকবে মিডিয়াল মেনিসকাস, ল্যাটারাল কন্ডাইলে লাগানো থাকবে ল্যাটারাল মেনিসকাস. এছাড়া নি জয়েন্টে একটা ক্রুশিয়েট লিগামেন্ট লাগানো থাকে, এই ক্রুশিয়েট অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অ্যান্ড পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, দুটো ক্রুশিয়েট লিগামেন্ট লাগানো থাকে. তো অ্যান্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়ার অ্যান্টেরিয়র টু পোস্টেরিয়র আমরা যেই দেখি একদম অ্যান্টেরিয়রলি থাকে অ্যান্টেরিয়র হর্ন অফ মিডিয়াল মেনিসকাস, দেন অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, দেন অ্যান্টেরিয়র হর্ন অফ ল্যাটারাল মেনিসকাস. আবার পোস্টেরিয়র ইন্টারকন্ডাইলার এরিয়ায় প্রথমে ইনসার্শন থাকে পোস্টেরিয়র এন্ড অফ ল্যাটারাল মেনিসকাস, দেন অ্যান্টেরিয়র এন্ড অফ মিডিয়াল মেনিসকাস, দেন পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট. এই সিরিয়াল অ্যান্টেরিয়র টু পোস্টেরিয়র সিরিয়ালি ইন্টারকন্ডাইলার এরিয়ার অ্যাটাচমেন্টটা খুবই ইম্পর্ট্যান্ট, সবসময় জিজ্ঞেস করা হয়। নেক্সট এসে আমরা আপার এন্ডের মধ্যে বাকি রইল টিবিয়াল টিউবারোসিটি. টিবিয়াল টিউবারোসিটি ইজ এ ফরওয়ার্ড প্রজেকশন ফ্রম দ্য অ্যান্টেরিয়র অ্যাসপেক্ট অফ আপার এন্ড অফ দ্য টিবিয়া. এই টিবিয়াল টিউবারোসিটিটা দেখা যায় রাফলি এটা ট্রায়াঙ্গুলার ইন শেপ অ্যান্ড রাফ, অ্যাপেক্স ডিরেক্টেড ডাউনওয়ার্ডস, অ্যাপেক্স ইজ ডিরেক্টেড ডাউনওয়ার্ডস. এটাকে আমরা দুইটা পোর্শনে ভাগ করি, আপার পার্ট ইজ স্মুথ অ্যান্ড লোয়ার পার্ট ইজ রাফ. আপার স্মুথ পার্ট অ্যাটাচড উইথ দ্য লিগামেন্টাম প্যাটিলি,
एंड लोअर रफ पार्ट रिलेटेड टू द इंट्रापेटलर बार्सा बार्सा हमरा आगे तुम्हें पढ़िए बार्सा होच्छे इट इज ए सैक हुईच इज लाइंड बाय साइनोवियल मेम्ब्रेन एंड सैक इज फिल्ड विथ साइनोवियल फ्लुइड साइनोवियल फ्लुइड कंटेन करा साइनोवियल मेम्ब्रेन कवर्ड करा एक सैक जेटाके आमरा बोली बार्सा एटा होच्छे जॉइंटेड अराउंडे आमरा बार्सा पेये थाकी केन पाई टू प्रिवेंट फ्रिक्शन विटुईन द बोन्स बोन्सर माझखानेर फ्रिक्शन प्रिवेंशन करार जन्य তাহলে এখানে কি পেলাম আপার স্মুথ পার্ট অ্যাটাচড উইথ দ্য লিগামেন্টাম পেটেলি অ্যান্ড লোয়ার রাফ পার্ট রিলেটেড টু দ্য ইনফ্রাপেটেলার সাবকিউটেনিয়াস বার্সা রাফ ট্রায়াঙ্গুলার এরিয়া অ্যাবাভ দ্য টিউবারোসিটি টিউবারোসিটির উপরে এই যে রাফ ট্রায়াঙ্গুলার এরিয়া টিউবারোসিটির মধ্যে না উপরে এখানে থাকে ডিপ ইনফ্রাপেটেলার বার্সা নিচের টিউবারোসিটির নিচের পোর্শনে পাই সাবকিউটেনিয়াস ইনফ্রাপেটেলার বার্সা আর টিউবারোসিটির উপরে আমরা পাই Deep intrapetalar bursa. Bursa it is a sac lined by the synovial membrane filled with the synovial fluids. এখানে প্রতিটা ভিউতে anterior aspect, lateral aspect, medial aspect, posterior aspect আমরা upper end of tibiaটাকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি. Next আসি আমরা shaft. Shaft of the tibia has three border. আমরা আগেই জেনেছি it has anterior border, medial border, lateral or interosseous border. And surface ঠিক দিস ওয়ান ইজ দ্য ল্যাটারাল সার্ফেস দিস ইজ দ্য মিডিয়াল সার্ফেস পোস্টেরিয়রলি আমরা পেয়ে থাকি পোস্টেরিয়র সার্ফেস অ্যান্টেরিয়র বর্ডার কোথা থেকে কোথায় শুরু হবে এই বর্ডারগুলো আইডেন্টিফাই করতে হয় অ্যান্টেরিয়র বর্ডার স্ট্রেট না ইট ইজ এ সাইনাস এস শেপ সাইনাস কার্ভের মতো থাকে সবচেয়ে শার্প বর্ডার অ্যান্ড সাবকিউটেনিয়াস আমরা ইজিলি হাত দিয়ে ফিল করতে পারি নিজেদের বডিতে ইট ইজ অলসো কল্ড শিন অফ দ্য টিবিয়া এটা এক্সটেন্ডস ফ্রম দ্য টিবিয়াল টিউবারোসিটি টিবিয়াল টিউবারোসিটি থেকে শিন অফ দ্য টিবিয়া এক্সটেন্ডস বা এন্টেরিয়র বর্ডার এক্সটেন্ডস ফ্রম টিবিয়াল টিউবারোসিটি টু দ্য এন্টেরিয়র বর্ডার অফ মিডিয়াল মেলিওলাস মিডিয়াল মেলিওলাসের আমরা দুটো বর্ডার পাই এন্টেরিয়রলি থাকে এন্টেরিয়র বর্ডার পিছন দিকে পোস্টেরিয়র বর্ডার একটা সার্ফেস পাই ল্যাটারাল সার্ফেস মিডিয়াল সার্ফেস তো এই সে অ্যান্টেরিয়র বর্ডারটা টিবিয়াল টিউবারোসিটি থেকে সাইনাস কোর্সে এসে অ্যান্টেরিয়র বর্ডার অফ মিডিয়াল মেলিওলাসের সাথে কন্টিনিউয়াস হলো আর মিডিয়াল বর্ডার দিস ওয়ান ইজ দ্য মিডিয়াল বর্ডার ইট এক্সটেন্ডস ফ্রম দ্য মিডিয়াল কন্ডাইল থেকে স্টার্ট হলো স্টার্ট হয়ে পোস্টেরিয়র বর্ডার অফ দ্য মিডিয়াল মেলিওলাসের পোস্টেরিয়র বর্ডারের সাথে কন্টিনিউয়াস হলো মিডিয়াল বর্ডার অ্যাট দ্য জাংশন অফ আপার ওয়ান থার্ড অ্যান্ড লোয়ার ওয়ান থার্ড আপার ওয়ান থার্ড আর লোয়ার টু থার্ড জাংশনের মধ্যে এখানে সোলিয়াল লাইন এসে মিট করে মিডিয়াল বর্ডারের সাথে দিস ইজ দ্য সোলিয়াল লাইন এসে আপার ওয়ান থার্ড লোয়ার টু থার্ডের জাংশনে এসে মিট করে মিডিয়াল বর্ডারের সাথে ল্যাটারাল বর্ডার ইট ইজ অলসো শার্প অ্যান্ড ইট ইজ নোন এজ দ্য ইন্টারোসিয়াস বর্ডার ইট এক্সটেন্স ফ্রম দ্য ল্যাটারাল কন্ডাইল থেকে শুরু করে বিলো দ্য ফিবুলার ফ্যাসেট যেখানে টিবিয়া ফিবুলার জয়েন্ট হয় তার নিচ থেকে শুরু হয় ফিবুলার ফ্যাসেটের নিচ থেকে এই ল্যাটারাল বর্ডারটা শুরু হয় বা ইন্টারোসিয়াস বর্ডার শুরু হয় অ্যান্টেরিয়র বর্ডার অফ দ্য ফিবুলার নচ নিচে আবার ফিবুলার সাথে জয়েন্ট হয় ফিবুলার নচের মধ্যে লোয়ার এন্ডে লোয়ার টিবিয়া ফিবুলার জয়েন্ট ফর্মেশন করে এই এটার অ্যান্টেরিয়র বর্ডারের সাথে কন্টিনিউয়াস হয়ে যায় ল্যাটারাল বর্ডার এই বর্ডার পুরাটা জুড়ে লাগানো থাকে ইন্টারোসিয়াস মেমব্রেন পুরাটা না এখানে আপার পোর্শনে একটা গ্যাপ থাকে লোয়ার পোর্শনে একটা গ্যাপ থাকে কেন গ্যাপ থাকে সেটা আমরা যখন রিজিওন ওয়াইজ পড়বো তখন পড়ে নেব ল্যাটারাল বর্ডারে আমরা পেলাম অ্যাটাচমেন্ট অফ দ্য ইন্টারোসিয়াস মেমব্রেন দাস ফর্মস মিডিল টিবিও ফিবুলার জয়েন্ট হুইচ ইজ ফাইব্রাস জয়েন্ট ডিস্টাল পার্ট অফ দ্য বর্ডার ডিভাইডস টু এনক্লোজ এ ট্রায়াঙ্গুলার নচ ল্যাটারাল বর্ডার এতটুকু এসে দুইটা পোর্শনে ভাগ হয়ে যায় একটা ট্রায়াঙ্গুলার নচকে কভার করে রাখে এই জায়গায় লাগানো থাকে ইন্টারোসিয়াস ইনফেরিয়র টিবিও ফিবুলার লিগামেন্ট এই নচের মধ্যেই এসে টিবিয়া লোয়ার ফিবুলার লোয়ার এন্ডের সাথে জয়েন্ট হয় টিবিয়ার লোয়ার এন্ড এখানে লাগানো থাকে ইন্টারোসিয়াস টিবিও ফিবুলার লিগামেন্ট নেক্সট আসি আমরা মিডিয়াল সার্ফেস আমরা কার কার মধ্যে বলবো মিডিয়াল সার্ফেস এন্টেরিয়র বর্ডার আর মিডিয়াল বর্ডারের মাঝখানের যে সার্ফেসটা থাকে দিস ইজ দ্য মিডিয়াল সার্ফেস অ্যান্ড দিস সার্ফেস ডিরেক্টেড এন্টেরো মিডিয়ালি অ্যান্ড এন্টায়ার পোর্শন অফ মিডিয়াল সার্ফেস ইজ সাবকিউটেনিয়াস তোমরা যার যার পায়ে হাত দিয়ে ফিল করে নিতে পারবা এই মিডিয়াল সার্ফেস অ্যান্ড এন্টেরিয়র বর্ডার অফ টিবিয়াকে ইজিলি আপার পার্ট অফ দিস সার্ফেস ক্লোজ টু দ্য মিডিয়াল বর্ডার
মিডিয়াল কন্ডাইল, মিডিয়াল কন্ডাইলের কাছাকাছি আপার পার্টে এখানে ইনসার্শন, হকিস্টিক ইনসার্শন থাকে। হকিস্টিক ইনসার্শন থাকে কিসের, যেটাকে আমরা একসাথে বলি গাইরোপ বলা হয়। তিনটা মাসেল একসাথে ইনসার্টেড হয়, থ্রি পার্টস অফ দ্য পেলভিক বোন থেকে অরিজিন নেয়া তিনটা মাসেল একসাথে এসে আপার পার্ট অফ মিডিয়াল সার্ফেসে এসে ইনসার্শন নেয়। বিফোর ব্যাকওয়ার্ডস আমরা এখানে পাই সার্টোরিয়াস, গ্রেসিলিস অ্যান্ড সেমিস্টেন্ডিনোসাস। হকিস্টিক ইনসার্শন, হকিস্টিক শেপ হয় ইনসার্শনটা, সার্টোরিয়াস, গ্রেসিলিস অ্যান্ড সেমিটেন্ডিনোসাস। এই তিনটা মাসেল কম্বাইন্ডলি পেলভিক্সটাকে স্টেবিলাইজ করে রাখে, এই জন্য এটাকে একসাথে বলা হচ্ছে গাইরো। গ্রাসিলিস, সেমিটেন্ডিনোসাস অ্যান্ড সার্টোরিয়াস। গ্রাসিলিস অ্যাটাচড উইথ দ্য পিউবিস পার্ট অফ হিপ বোন, সেমিটেন্ডিনোসাস অ্যাটাচড উইথ দ্য ইশ্চিয়াম অফ দ্য হিপ বোন, অ্যান্ড সার্টোরিয়াস অ্যাটাচড উইথ দ্য ইলিয়াম অফ দ্য হিপ বোন। অ্যান্ড অল থ্রি মাসেলস টুগেদার একসাথে ইউনাইট হয়ে ইনসার্টেড করে, সেপারেটলি ইনসার্টেড হয় ইন দ্য আপার পার্ট অফ দ্য টিবিয়াতে, মিডিয়াল সার্ফেসে। এইরকম ইনসার্শনের জায়গাটা, এই জন্য এটাকে বলা হয় হকিস্টিক এটা ইনসার্শন। ইট ইজ সার্টোরিয়াস, ইট ইজ সেম রেসিলিস অ্যান্ড ইট ইজ দ্য সেমিটেন্ডিনোসাস। ল্যাটারাল সার্ফেস কাটকার মধ্যে আমরা পেলাম ল্যাটারাল সার্ফেস অ্যান্টেরিয়র বর্ডার অ্যান্ড ল্যাটারাল বর্ডারের মাঝখানে আমরা পেলাম ল্যাটারাল সার্ফেস, অ্যান্ড দিস ল্যাটারাল সার্ফেস ডিরেক্টেড অ্যান্টেরো ল্যাটারালি, ল্যাটারাল বর্ডার বা ইন্টারোসিয়াস বর্ডার। এখানের আপার থার্ড পোর্শন থেকে অরিজিন নেয় টিবিয়ালিস পোস্ট, সরি টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল, টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল। এটা পোস্টেরিয়র ভিউর ছবি চলে আসছে এখানে। আচ্ছা, আপার থার্ড থেকে রাইজ করে টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসেল, আর লোয়ার থার্ডে কোনো মাসকুলার অ্যাটাচমেন্ট নাই বাট রিলেটেড ক্রস হয় কিছু ট্যান্ডন, লোয়ার সার্ফেসে কিছু ট্যান্ডন ক্রস হয়ে যায়, এখানের সাথে মিলবে না এটা, যেহেতু এটা পোস্টেরিয়র ভিউর ছবি। মিডিয়াল টু ল্যাটারালি আমরা পাই ট্যান্ডন অফ টিবিয়ালিস অ্যান্টেরিয়র, এক্সটেন্সর হ্যালোসিস লঙ্গাস, অ্যান্টেরিয়র টিবিয়াল আর্টারি, ডিপ পেরোনিয়াল নার্ভ অলসো নোন এজ অ্যান্টেরিয়র টিবিয়াল নার্ভ, এক্সটেন্সর ডিজিটোরাম লঙ্গাস অ্যান্ড পেরোনিয়াস স্ট্রাচিয়াস। এই ছয়টা স্ট্রাকচারের মিডিয়াল টু ল্যাটারাল রিলেশন সিরিয়াল ওয়াইজ মুখস্থ করে নিতে হবে। এইখানে এই জিনিসগুলোই আমরা পাবো, কী কী বলেছিলাম, ট্যান্ডন অফ টিবিয়ালিস অ্যান্টেরিয়র, দেন ট্যান্ডন অফ এক্সটেন্সর হ্যালোসিস লঙ্গাস, এইখানে থাকবে অ্যান্টেরিটিবিয়াল আর্টারি, ডিপ পেরোনিয়াল নার্ভ, দেন ট্যান্ডন অফ এক্সটেন্সর হ্যালোসিস লঙ্গাস অ্যান্ড পেরোনিয়াস টার্শিয়াস। দিস স্ট্রাকচার্স ক্রস দ্য লোয়ার পোর্শন অফ দ্য টিবিয়ার ল্যাটারাল সার্ফেস, ল্যাটারাল সার্ফেস অফ দ্য টিবিয়াকে ক্রস করে যাবে এই স্ট্রাকচারগুলো। নেক্সট এসে আমরা পোস্টেরিয়র সার্ফেস, পোস্টেরিয়র সার্ফেস কার কার মধ্যে থাকবে, মিডিয়াল বর্ডার অ্যান্ড ল্যাটারাল বা ইন্টারোসিয়াস বর্ডারের মাঝখানে আমরা পাবো পোস্টেরিয়র সার্ফেস। পোস্টেরিয়র সার্ফেসকে আমরা আবার দুটো পার্টে ভাগ করি বাই দ্য সোলিয়াল লাইন। সোলিয়াল লাইন ইজ এ রাফ বোনি রিজ দ্যাট এক্সটেন্ডস ফ্রম দ্য ফিবুলার নচ, ফিবুলার নচ থেকে শুরু করে মিডিয়াল বর্ডারের সাথে কন্টিনিউস হয় আপার ওয়ান থার্ড অ্যান্ড লোয়ার টু থার্ড অফ দ্য শ্যাফটের জাংশনে। ইট ইজ দ্য সোলিয়াল লাইন। সোলিয়াল লাইনের কিছু অ্যাটাচমেন্ট পাই উপর থেকে নিচ দিকে, সোলিয়াল লাইনে আমরা পাই ট্যান্ডন অফ ফাসা কাভারিং দ্য পপ্লিটিয়াস, ফাসা কাভারিং দ্য সোলিয়াস, সোলিয়াস মাসেল অ্যান্ড ডিপ ট্রান্সভার্স ফাসা। এই স্ট্রাকচারগুলো সোলিয়াল লাইনের অ্যাটাচমেন্টে আমরা পেয়ে থাকি। নেক্সট, সোলিয়াল লাইনের নিচের যে পোর্শন, সোলিয়াল লাইন কি করলো, এই পোস্টের সার্ফেসটাকে দুইটা পোর্শনে ভাগ করে দিল, আপার ট্রায়াঙ্গুলার এরিয়া স্মল অ্যান্ড লোয়ার ট্রায়াঙ্গুলার এরিয়া লার্জ। আপার ট্রায়াঙ্গুলার এরিয়ার মধ্যে আমরা পাই পপ্লিটিয়াস মাসেলের ইনসার্শন, ইনসার্শন অফ পপ্লিটিয়াস। পপ্লিটিয়াসের ট্যান্ডন আমরা পেয়েছিলাম ল্যাটারাল কন্ডাইলে, ল্যাটারাল কন্ডাইলে পপ্লিটিয়াসের ট্যান্ডন পেয়েছিলাম, আবারও ফিমোরাল ল্যাটারাল কন্ডাইলেও পেয়েছিলাম। তাহলে পপ্লিটিয়াস মাসেল হচ্ছে সোলিয়াল লাইনের উপরের যে ট্রায়াঙ্গুলার এরিয়া, সেখানে আমরা পপ্লিটিয়াস মাসেলের ইনসার্শন পেয়ে থাকি। লাইনের মধ্যে পেলাম পপ্লিটিয়াসের ফাসাস, সোলিয়াল ফাসাস, সোলিয়াস মাসেল অ্যান্ড অলসো ডিপ ট্রান্সভার্স ফাসা। এই লোয়ার এরিয়া যেটা রয়ে গেল, লোয়ার লার্জ এরিয়া, দিস এরিয়া বিলো দ্য সোলিয়াল লাইন ফার্দার সাব ডিভাইডেড বাই ভার্টিক্যাল রিজ, একটা ভার্টিক্যাল রিজ দিয়ে দুইটা মিডিয়াল ল্যাটারাল পার্টে ভাগ হয়। মিডিয়াল পার্টে আমরা পাই অরিজিন অফ ফ্লেক্সর ডিজিটোরাম লঙ্গাস অ্যান্ড ল্যাটারাল পার্টে পাওয়া যায় অরিজিন অফ টিবিয়ালিস পোস্টেরিয়র মাসেল। This is the flexor digitorum longus, medial portion and lateral part is the origin of tibialis posterior.
এই সার্ফেসে, পোস্টেরিয়র সার্ফেসে আমরা কি পাই? আমরা নিউট্রিয়েন্ট ফোরামেন পেয়ে থাকি। নিউট্রিয়েন্ট ফোরামেন কোথায় থাকে? এই যে সোলিয়াল লাইনের নিচের যে পোর্শনটা ছিল সেখানে, যে ভার্টিক্যাল রিজ দিয়ে মিডিয়াল ল্যাটারাল পার্টে ভাগ হচ্ছিল, সেই ভার্টিক্যাল রিজের আপার এন্ডে আমরা পাই নিউট্রিয়েন্ট ফোরামেন। অ্যান্ড ডিরেকশন ডিরেক্টেড ডাউন আর্টস, ক্যানেল ইজ ডিরেক্টেড ডাউন আর্টস। নিউট্রিয়েন্ট ফোরামেন দিয়ে আমরা জানি নিউট্রিয়েন্ট আর্টারি ঢুকে, এই নিউট্রিয়েন্ট আর্টারিটা এই ক্ষেত্রে ব্রাঞ্চ অফ পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি, এরাইজ ফ্রম দ্য পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি, অ্যান্ড ইট ইজ দ্য লার্জেস্ট নিউট্রিয়েন্ট আর্টারি অফ দ্য বডি, বডির সবচেয়ে লার্জ নিউট্রিয়েন্ট আর্টারি। সেইম একইভাবে লোয়ার ওয়ান ফোর্থ রিজিয়নে কোনো মাস্কুলার অ্যাটাচমেন্ট থাকবে না, বাট দে আর রিলেটেড টু সাম স্ট্রাকচার্স। রিলেশন কী কী থাকে? লোয়ার ওয়ান ফোর্থ অফ দ্য পোস্টেরিয়র সার্ফেসে ফ্লেক্সর রেটিনিকুলামের নিচে মিডিয়াল টু ল্যাটারাল আমরা রিলেশন পাই টিবিয়াল ইজ পোস্টেরিয়র, ফ্লেক্সর ডিজিটোরাম লঙ্গাস, পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি, টিবিয়াল নার্ভ, ফ্লেক্সর হেলোসিস লঙ্গাস। এই স্ট্রাকচারগুলো মিডিয়াল টু ল্যাটারাল লোয়ার ওয়ান ফোর্থের রিলেশনে আমরা পাই। নেক্সট আসি লোয়ার এন্ড। লোয়ার এন্ডে আমরা ফার্স্টটা সার্ফেস ডেসক্রিপশনের পারপাসে, অ্যান্টেরিয়রলি অ্যান্টেরিয়র সার্ফেস, মিডিয়ালি মিডিয়াল সার্ফেস, laterally lateral surface, posteriorly posterior surface, another one is the inferior surface, inferiorly present. anterior part টাকে আমরা দুটো পোর্শনে ভাগ করব, আপার স্মুথ এন্ড ফিচারলেস পার্ট অ্যান্ড লোয়ার রাফ এন্ড গ্রুপ পার্ট। এই এই জায়গাটা হচ্ছে লোয়ার এন্ডেরই, এইটা হচ্ছে আপার স্মুথ আর লোয়ার এন্ডটা হচ্ছে গ্রুপড থাকে, আর পোস্টেরিয়র পার্ট মিডিয়াল পার্ট প্রেজেন্ট এ গ্রুপ ফর দ্য টেন্ডন অফ টিবিয়াল ইজ পোস্টেরিয়র। পোস্টেরিয়রলি একটা গ্রুপ পাওয়া যায় যেটাকে বল, যেদিক দিয়ে টিবিয়াল ইজ পোস্টেরিয়র এর টেন্ডন পাস করে, আর মিডিয়ালি দিস এরিয়া কন্টিনিউয়াস উইথ দ্য মিডিয়াল সার্ফেস অফ মিডিয়াল মেনিওলাস বিলো। এটা হচ্ছে আমাদের সরাসরি এন্টেরিয়র না, এন্টেরিয়র এই এরিয়া লোয়ার এন্ডের এই জায়গায় কোনো ফিচারলেস থাকবে, এখানে কিছু গ্রুপ থাকবে এন্টেরিয়রলি, পোস্টেরিয়রলি মোটামুটি স্মুথ থাকবে, এই মিডিয়াল মেলোলাসের কাছাকাছি একটা গ্রুপ পাবো, মিডিয়াল সার্ফেস কন্টিনিউয়াস হবে মিডিয়াল মেলোলাসের মিডিয়াল সার্ফেসের সাথে, আর ল্যাটারাল পোর্শনে, ল্যাটারাল পোর্শনে আমরা একটা নচ পাই যেটাকে বলা হয় ফিবুলার নচ। ফিবুলার নচের আবার এন্টেরিয়র মার্জিন পোস্টেরিয়র মার্জিন থাকে, এই এন্টেরিয়র পোস্টেরিয়র মার্জিনে এন্টেরিয়র পোস্টেরিয়র টিবিও ফিবুলার লিগামেন্ট লাগানো থাকে। নচের আপার পার্ট, এই যে এইটা হচ্ছে ফিবুলার নচ এন্টেরিয়র মার্জিন, এটা হচ্ছে এন্টেরিয়র মার্জিন, এটা পোস্টেরিয়র মার্জিন, এন্টেরিয়র পোস্টেরিয়র টিবিও ফিবুলার লিগামেন্ট লাগানো থাকে, নচের আপার পার্ট রাফ থাকে, and this area give attachment with interosseous tibiofibular ligament. inferior surface, inferior surface articular, it is smooth and articulates with the body of the talus, talus er sathe articulate kore and talo tibial joint formation kore. next is medial malleolus. medial malleolus is a downwards projection arises from the medial part of the lower end of the tibia, lower end of tibial medial part theke প্রজেকশন যায়, এটা একটা টিপ থাকে, টিপের মধ্যে অ্যাটাচমেন্ট হয় ডেল্টোয়েড মাসেল, এই দেখো দিস ইজ দ্য মিডিয়াল মেলিওলাস, এই টিপে অ্যাটাচড হচ্ছে ডেল্টোয়েড লিগামেন্ট, নট ডেল্টোয়েড মাসেল, ইট ইজ দ্য ডেল্টোয়েড লিগামেন্ট, দুটো পার্ট থাকে ডিপ পার্ট অ্যান্ড সুপারফিশিয়াল পার্ট, ডেল্টোয়েড লিগামেন্ট লাইজ এট এ হায়ার লেভেল দ্যাট অফ দ্য ল্যাটারাল মেলিওলাস, মিডিয়াল আর ল্যাটারাল মেলিওলাস, ইট ইজ দ্য ল্যাটারাল মেলিওলাস হুইচ অ্যারাইজ ফ্রম দ্য ফিবুলা, ল্যাটারাল মেলিওলাস মিডিয়াল মেলিওলাসের লেভেল যদি আমরা দেখি লোয়ার লেভেল, মিডিয়াল মেলিওলাসটা একটু উপরে থাকে। ল্যাটারাল সার্ফেসে কি হবে? এই মিডিয়াল মেলিওলাসের ল্যাটারাল সার্ফেস, দ্যাট মিনস এই সার্ফেস, দিস ইজ দ্য আর্টিকুলার, আর্টিকুলেটস উইথ দ্য বডি অফ দ্য টেলাস, টেলাসের বডির সাথে আর্টিকুলেট করলো। মিডিয়াল মেলিওলাসের মিডিয়াল সার্ফেস সাবকিউটেনিয়াস অ্যান্ড কন্টিনিউয়াস উইথ দ্য মিডিয়াল সার্ফেস অফ দ্য শ্যাফ্ট অফ দ্য টিবিয়া। পোস্টেরিয়রলি আমরা একটা গ্রুপ পাই, দিস ইজ দ্য পোস্টেরিয়র সার্ফেস, এখানে গ্রুপ পাওয়া যায় পোস্টেরিয়রলি ভার্টিক্যাল গ্রুপ হুইচ লজ দ্য টেন্ডন অফ টিবিয়াল ইজ পোস্টেরিয়র, গ্রুপে থাকে টেন্ডন অফ টিবিয়াল ইজ পোস্টেরিয়র, মিডিয়াল মার্জিন অফ দ্য গ্রুপ প্রমিনেন্ট অ্যান্ড প্রোভাইড অ্যাটাচমেন্ট টু দ্য ফ্লেক্সর রেটিনিকুলাম, এই বর্ডারে লাগানো থাকে ফ্লেক্সর রেটিনিকুলাম। এখন আমাদের মোটামুটি ফিচার্স অরিজিনাল সেশন পড়া শেষ, এখন আমরা জানি যে দুটো এন্ডে দুটো জয়েন্ট ফর্মেশন করে, ক্যাপসুলার লিগামেন্ট অ্যাটাচ থাকে, যে কোনো দুটি সাইনোভিয়াল জয়েন্ট, সাইনোভিয়াল জয়েন্টে আমরা জানি ক্যাপসুলার লিগামেন্ট অ্যাটাচ থাকে, তাহলে ক্যাপসুলার লিগামেন্টের অ্যাটাচমেন্ট। আপার এন্ডে আমরা কোথায় কোথায় পাবো? ফিমারে আমরা পড়েছি, এখন টিবিয়ারটা পড়বো। আপার এন্ডে এন্টেরিয়র বাই এ কন্টিনিউয়াস লাইন অ্যালং দ্য পেরিফেরাল মার্জিন অফ দ্য আর্টিকুলার সার্ফেস অফ বোথ কন্ডাইল ইনক্লুডিং দ্য পোস্টেরিয়র মার্জিন অফ দ্য ইন্টারকন্ডাইলার এরিয়া অ্যাকসেপ্ট টু সাইড,
পুরোটাই হচ্ছে কন্ডাইলের আর্টিকুলার লাইন বরাবর, পোস্টেরিয়লি ইন্টারকন্ডাইলার লাইন বরাবর, এক্সেপ্ট দুটো জায়গা এক্সেপশনাল। ল্যাটারাল কন্ডাইলের দিকে আমরা দেখি ক্যাপসুলটা ডেফিশিয়েন্ট থাকে, কোথায়, যেখানে ট্যান্ডন ও পপ্লিটিয়াস আসবে। পপ্লিটিয়াসের ট্যান্ডন যেখানে আসবে এই জায়গাটাতে ক্যাপসুলার লিগামেন্টটা অ্যাবসেন্ট থাকে। আর ইন ফ্রন্ট অফ দ্য বোথ কন্ডাইল, বোথ কন্ডাইলের সামনে দিয়ে দেখা যায়, বোথ কন্ডাইলের মধ্যে সামনে দিয়ে দেখা যায় একটু ডাউনার্স নামে টুয়ার্ডস দ্য টিবিয়াল টিউবারোসিটি। এই যে দুটো কন্ডাইলে এসে টিবিয়াল টিউবারোসিটির মাঝখান বরাবর, ইজ দ্য ইপিফিসিয়াল লাইন, ইট ইজ দ্য ক্যাপসুলার লিগামেন্ট। এই কন্ডাইলের আর্টিকুলার মার্জিন বরাবর এসে টিবিয়াল টিউবারোসিটির সামনে এসে নিচে নেমে তারপরে যায়। এইটাই হচ্ছে আপার এন্ডে। আপার এন্ডের তাহলে এন্টেরিয়রলি আমরা দেখলাম মিডিয়াল কন্ডাইল দিয়ে নামলো, নেমে একটু টিবিয়াল টিউবারোসিটিকে ডাউনার্স নিচে নামলো, নেমে আবার আর্টিকুলার মার্জিন। এদিকে আর্টিকুলার মার্জিন দিয়ে পোস্টের ইন্টারকন্ডাইলার লাইন বরাবর আর্টিকুলার মার্জিন, ল্যাটারাল কন্ডাইলের এখানে গিয়ে যেখানে ট্যান্ডন ও পপ্লিটিয়াস থাকে সেই জায়গাটা ডেফিশিয়েন্ট থাকে। এবার দ্য ক্যাপসুল ব্ল্যান্ডস উইথ, এখানে ক্যাপসুল কিছু কিছু লিগামেন্ট বা কিছু স্ট্রাকচারের সাথে মিশে যায়, কোথায় কোথায়, অ্যান্টেরিয়রলি এই টিবিয়াল টিউবারোসিটির এখানে থেকে লিগামেন্টাম প্যাটেলি, লিগামেন্টাম প্যাটেলির সাথে ব্ল্যান্ড হয়ে যায়, এখানে থেকে ইলিওটিবিয়াল ট্র্যাক্ট, সেই ইলিওটিবিয়াল ট্র্যাক্টের সাথে ব্ল্যান্ড হয়ে যায়, মিডিয়াল অ্যান্ড ল্যাটারাল সাইডে লাগানো থাকে মিডিয়াল অ্যান্ড ল্যাটারাল প্যাটেলার রেটিনেকুলা, সেই রেটিনেকুলার সাথে ব্ল্যান্ড হয়ে যায়। লোয়ার এন্ডে আর্টিকুলার সার্ফেস কীরকম থাকবে, ক্যাপসুল ইজ অ্যাটাচ টু দ্য মার্জিন অফ আর্টি মার্জিনস টু দ্য আর্টিকুলার সার্ফেসেস, ক্যাপসুল জাস্ট ক্যাপসুলটা আর আর্টিকুলার মার্জিনের সাথে লাগানো থাকে, অ্যান্ড এক্সটেন্ডস অন টু দ্য লোয়ার এন্ড অফ দ্য ফিবুলা, লোয়ার এন্ড অফ দ্য ফিবুলা পর্যন্ত এক্সটেন্ড করবে, এটা এসে কন্টিনিউয়াস ফিবুলার সাথে হয়ে যাবে। দিস ইজ দ্য আর্টিকুলার সার্ফেস অ্যান্ড দ্য লোয়ার এন্ড, এক্সেপশন কিছু নেই। অসিফিকেশন, আমরা প্রথমেই জানি দিস ইজ এ মর্ফোলজিক্যাল টাইপ কে এই বোনসটার, ইট ইজ এ টিপিক্যাল লং বোন, টিপিক্যাল লং বোন, ক্যারেক্টারিস্টিক্স অফ দ্য টিপিক্যাল লং বোন আমরা গ্রস যখন পড়েছি তখন পড়েছি। টিপিক্যাল লং বোনের আমরা দেখি একটা প্রাইমারি ওসিফিকেশন সেন্টার, মোর দেন ওয়ান সেকেন্ডারি ওসিফিকেশন সেন্টার, ইন্ট্রাকার্টিলেজিনাস ইন ওসিফিকেশন, ইন অ্যাডাল্ট বোনে আমরা এটার আপার এন্ড শ্যাফ্ট লোয়ার এন্ড পেয়ে থাকি, আপার এন্ড শ্যাফ্ট অ্যান্ড লোয়ার এন্ড পেয়ে থাকি। পরীক্ষায় যখন জিজ্ঞেস করা হবে হোয়াট আর দ্য মর্ফোলজিক্যাল টাইপ অফ দিস বোন, তখন বলতে হবে যে ইট ইজ এ টিপিক্যাল লং বোন। নেক্সট কোয়েশ্চেন আসবে হোয়াই ইট ইজ টিপিক্যাল, ইট ইজ টিপিক্যাল কেন বলবা, ইট হ্যাজ ওয়ান ইপিফাইসিয়াল সেন্টার অ্যান্ড মোর দেন ওয়ান ডায়াফাইসিস, টু ডায়াফাইসিস। অ্যাডাল্ট বোনে আমরা এখানে পাই শ্যাফ্ট, আপার অ্যান্ড লোয়ার অ্যান্ড, এইটা অ্যান্ড্রোকন্ড্রাল ইনোসিফিকেশন অর ইন্ট্রাকার্টিলেজিনাস ইনোসিফিকেশন, ইট লাইজ ভার্টিক্যালি, ইট হ্যাজ আউটার কম্প্যাক্ট সিলিন্ড্রিক্যাল কম্প্যাক্ট অ্যান্ড ইনার স্পঞ্জি, দিস অল আর দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ এ টিপিক্যাল লং বোন। টাইপ অফ ওসিফিকেশন তাহলে কী হলো, অ্যান্ড্রোকন্ড্রাল বা ইন্ট্রাকার্টিলেজিনাস ওসিফিকেশন, ওসিফাই হয় তিনটা সেন্টার থেকে। আমরা প্রথমেই বলেছি প্রাইমারি সেন্টার অফ ওসিফিকেশন, প্রাইমারি সেন্টার ওয়ান ফর দ্য শ্যাফ্ট, মিডিল অফ দ্য শ্যাফ্টে অ্যাপিয়ার করে অ্যাট দ্য এজ অফ সেভেন উইক অফ ইন্টারেন্ট লাইফ। সেকেন্ডারি সেন্টার আমরা আপার এন্ডে পাই অ্যাপিয়ার অ্যাট বার্থ অর শর্টলি আফটার বার্থ, জাস্ট বার্থে বা শর্টলি আফটার বার্থে জয়েন্স অ্যাবাউট 20 ইয়ার্স। লোয়ার এন্ডে সেকেন্ডারি সেন্টার অ্যাপিয়ার এট 2 ইয়ার্স অ্যান্ড ইট ইউনাইটস উইথ দ্য শ্যাফ্ট অ্যাট 18 ইয়ার্স। ক্লিনিক্যাল ইম্পর্টেন্স, বোনস থাকলেই ফ্র্যাকচার হবে, সো ফিমার টিবিয়ার মধ্যে ফ্র্যাকচার ইজ এ কমন, কোথায় কমন ফ্র্যাকচার হয়, শ্যাফ্টের মধ্যে, আপার 2/3 অ্যান্ড লোয়ার 1/3 জাংশন ইজ এ উইকেস্ট পয়েন্ট, সেই জায়গায় শ্যাফ্টের ফ্র্যাকচার কমন। এছাড়া টিবিয়ার আপার এন্ডে অস্টিওমাইলাইটিস ইজ দ্য কমন, অস্টিওমাইলাইটিস, অ্যাকুট অস্টিওমাইলাইটিস বেশি হয়ে থাকে। দ্যাটস অল অ্যাবাউট টিবিয়া, টিবিয়া বোনস হাতে নিয়ে পড়লে খুবই সহজ একটা বোনস, কিছু কিছু ইম্পর্ট্যান্ট ফিচার্স আছে ভালো করে পড়তে হবে। আজকে এটুকুই, থ্যাংকস টু অল।